হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা কালদমা বাচ্চা পায়রা দেখাচ্ছি। দেখো, খুবই সুন্দর বাচ্চা পায়রাটার লেজটা দেখো, খুবই সুন্দর, পুরো বাঁধানো লেজের পায়রা। আমার তো খুব সুন্দর লেগেছে। এখনও পায়রাটা খাঁচার থেকে বেরোয়নি, ঠিক আছে? ও এখনও অনেক ছোটো, এখনও খাওয়াও শেখেনি। ওর জন্য আমার খুব ভালো লেগেছে, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও শখ করাই, তোমরাও দেখো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো তোমরা। পাঞ্জাটা দেখো, পায়রাটার খুব সুন্দর পাঞ্জা, এখনও পা মাটিতে পড়েনি, ওর জন্য পাঞ্জাটা এখনও সাদা সাদা আছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর পায়রাটার গেট আপ তো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। আমরা এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।